হ্যালো এভরিওয়ান। তো আজকে আমি সারাদিন কি খেয়েছি সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে সকালে ব্রেকফাস্টে ছিল ওটসের চিলা, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। দুপুরবেলার মেনুতে ছিল আলু উচ্ছে ভাজা, যেটা তো দারুণ লাগেই। আর কিন্তু সাথে ছিল যেটা সবার এখন হয়তো বর্ষাকালে দুপুরের মেনু, সেটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ ভাপা। সত্যি মানে এই খাবারের হয়তো অন্য কারোর সাথে তুলনা করা যায় না, হয়তো মানে এর স্বাদের ভাগ হবে না। আজকে বিকেলবেলা স্ন্যাক্সে বানিয়েছিলাম গরম গরম নারকেলের বড়া, আর চা ছাড়া তো জমবে না, তাই বানিয়ে নিলাম আদা চা। রাত্রেবেলা কি বানাবো সেটাই ভাবছিলাম, দিয়ে বানিয়ে ফেললাম একটু ঘুগনি, আর সাথে বানিয়ে ফেললাম আটার লুচি। এই আটার লুচি কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, আর এই ঘুগনির সাথে লুচির কম্বিনেশনটা কিন্তু বাঙালির ফেভারিট মেনু বলাই যায়। তো এই ছিল আমার আজকে সারাদিনের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।